কোথায় নিয়ে যাচ্ছ? ও গুলু কোথায়? এদিকে আসো, এদিকে আসো, চলো এদিকে চলো, এদিকে চলো। কী হয়েছে? খাওয়া দেয়নি? মাছ করেনি তো আজকে? আচ্ছা গোশ, হ্যাঁ গোশ করেছে আজকে। ও বাবা রাগ হয়েছে? হ্যাঁ এ বাচ্চা, আয় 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 আয়, চল চল। কি হয়েছে? রাগ হয়েছে? হ্যাঁ আনি তো, আজ গোশ আনি তোমাদের জন্য। আজ মাছ আনিনি, মাছও আনিনি, কি করবে বলো? হুম, তুই তো বুড়ি একটা, তুই তো বুড়ি, তুই তো বুড়ি, তুই তো বুড়ি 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 বুড়ি। ও আম্মা আদর খাই বলে উল্টে শুয়ে পড়লেন। আদর খাই বলে এরকম করছে। তো কি হবে রে বুড়ি, এটা বুড়ো হয়ে গেছিস, 1 বছর হতে যাচ্ছে, পরের মাসে তো 1 বছর হবে, আর তুই এরম এখন এরম আদর খাবি? এখনও আদর খাবি? এটা একটা গুড গুড বাজা, এটা গুড বাবা, গুড বাবা, আমার আমার গুডু এটা। হুম, তো তো আদর করার জন্য লোক ভাড়া করবো, দাঁড়া, তো লোক রাখবো আদর করার জন্য। হয়েছে? না হয়েছে, দাঁড়াও আমার ডেকে কোথায় নিয়ে আসে দেখি, চলো কোথায় নিয়ে যাবি? হ্যাঁ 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 চলো চলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি চলো চলো যাচ্ছি। কি হয়েছে, ডাকছিস কেন বল? ওকে ডাকছিস কি? আমাকে ডাকা হয়ে গেল, ওকে কি হয়েছে? কি দরকার ওর সাথে? কি হয়েছে ম্যা? কোথায় ডেকে ডেকে নিয়ে আস বলো? তুই কোথায় নিয়ে যাবি এখন? প্রচুর রোদ বাবা। ও খাওয়া আবার খাইতে যাবি? আচ্ছা ও, এ বাবা আমার হয়ে গেল, তোকে রাখতে আছে খাবে বলে বল? তোকে মানে রাখতে গেছিলো খাবে বলে, তাই জন্য। ওই দেখ খেয়ে দিয়ে একটু রান্নাঘর ওইদিকে গেল, গিয়ে আবার ওই ওর মধ্যে পা তুলে দিস কেন রে? ভেঙে যাবে তো বাবা এটা। তুই বয়টা পুরো তুলে দিলে ভেঙে যাবে না ওটা জিনিসটা? কি রে? কুটু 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 কুটু, কুটু গুলু, বাবা বাবা, কি হয়েছে? কি হয়েছে গুলু? গুলু, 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 গুলু ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, বালি যাও বাবা, দেখি দেখি। গুলু পাখি, গুলু পাখি ঘুম পেয়েছে, গুলু ঘুম পেয়েছে, গুলু ঘুম পেয়েছে, গুলু গুলু, গুলু ঘুম পেয়েছে, গুলু গুলু, গুলু গুলু ঘুম পেয়েছে। কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় যায়? আচ্ছা পাখি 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 পাখি, ওটা গুড়ু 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 গুড়ু, আবার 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 খুশিতে আবার পিঠ ঘষে, খুশিতে আবার মাটির মধ্যে পিঠ ঘষে, বা আবার উল্টে শুয়ে পিঠ ঘষে, ওটা গুড়ু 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 গুড়ু, এটা গুড়ু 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 গুড়ু। আর করবো না, হয়েছে অনেক, যতই দিই ততই চাই, তোমার পোষায় আর না না। আর মাঝে হাত সরিয়ে নিলে আবার পাখি পাখি, গুলু কই, গুলু কই, গুলু গুলু, গুলু গুলো, গোলু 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 গুলু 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 গুলু, এই গুলু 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 গুলু, আমার গুলিছোনা গুলিছোনা, আমার পোলা পিয়ার, আমার পোলা পিয়ার, বাচ্চা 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 বাচ্চা, মেয়ের বাচ্চা, পোটু কুটু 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 কুটু, গুডু গুডু, তোর কিন্তু 1 বছর হতে আছে গুডু, গুডু তোর কিন্তু পরের মাসে 1 বছর হবে গুডু। হ্যাঁ আমার তো 1 বছর হয়ে যাবে তো সোনাটার। হ্যাঁ
তোমার ভাইগুলো সব যদি থাকতো তোমাদের বার্থডে সেলিব্রেশন করতাম, মাছও দিতাম, মাছও দিতাম, বলে বলে মাছু, বলে বলে মাছু ছুঁয়ে 1 বছর হবে বাবাটার, আমার এই বাবার 1 বছর হবে। গুলো গুলো সেই ছোট্ট ছোট্ট ছোনাগুলো কাছে আসতো না, আদর করলে চলে যেত, পালাতো, আদর খেত না। আর সেই বাবা আবার বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, 1 বছর হবে আমার বাচ্চার, আচ্ছা। আরে মানে চটকায়, মানে চটকে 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 চটকে, মানে চটকে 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 চটকে, মানে চটকায়। একটা চলে এসেছে, ও বাবা, ও বাবা এক্সারসাইজ করে করে রাখছে আমাকে। চলো কোথায় নিয়ে যাবে, চলো এই কোথায় নিয়ে যাবে বলো? হ্যাঁ কোথায় নিয়ে যাবে? খাবারের জায়গায়? হ্যাঁ তুই আমাকে এখানে আনবি বলে আমাকে ডাকলি? কী রে, ঘর থেকে ডেকে আনলে খাওয়ার জায়গায় আমাকে দেখাই বলে নাকি? তোর খাওয়াটা আমি খাবো, তুই আমাকে ডেকে ডেকে আনলি? হ্যাঁ গুলু, গুলু বাচ্চা তুই আমাকে ডাকলি এতক্ষণ ধরে, কী রে তাকায় না? তুই খাওয়াটা দেখাই বলে যে তোর খাওয়া তুমি খাবে, তো দেখানোর কি আছে? এইটাতে আদো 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 বাবা, আমার ছোনো, আমার ছোনো ধুত্ত হয়ে গেছে, আমার অসুস্থ বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, আমার ছন্তু পাখি, আমার ছন্তু। আবার ঘুরে যাবে, একটু যাবে আবার চলে আসবে, 2 মিনিট করে ঘুরে তারপর চলে আসে, আবার 2 মিনিট করে আবার চলে আসে। আর ডেকে ডেকে নিয়ে এলো, বল আমার ঘর থেকে ডেকে ডেকে নিয়ে এলো, ওর বদমাইশ, ওর বদমাইশ। ভালো খাওয়াটা দিয়ে বুকে সে চলে আসে, আর বুকুকে ভয় পায়, ওই জন্য আমাকে দাঁড় করে রেখে খায়, তোকে ডেকে আনে। ওই জিনিসটা তাও গাধা বিড়ালের মাথায় বুদ্ধি আছে, ও কিন্তু গাধা বিড়াল জানিস? কি এই গাধা বিড়াল ছোটবেলাতে বলতাম, এখানে বাড়ি খেতো না তো, সে ওখানে নিয়ে যেত না, তোর তো 2টো জায়গায় সেন, তোর খাওয়া নিয়ে কথা হতো, সে পানির সময় তাই করতো। ওরা বলছে তো নাকি নাকের চলে গেছে কালোটা, কদিন ধরে, ওটাই ওদের অসুস্থর লক্ষণ, নাকের ওখানে কালো হয়ে থাকবে। এটা বেঁচে যেতে বল, যদি জানতে পারতাম, তাই না বল? আল্লাহ তাকে দোয়াটুকু তো চাইতে পারতাম তো, তাই না বল? জানি না, আমি জানি হারিয়ে মানে চলে রেখে গেছে, কোথাও গেছে। গুলু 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 পাখি, ও বাবা তো খাওয়াটা হাতে পড়লো। গুলু বাচ্চা, বাচ্চা শোনো পাখি, হ্যাঁ শোনা পাখি। গুলু, গুলু খাওয়ার সময় কোন দিকে তাকাবে না। গুলু ম্যা আবার সারা দেয়, ও গুলু, গুলু, ও গুলু, গুলু কি করে? গুলু গুলু, গুলু কি খাচ্ছে? ও বাবা গুলু কি খায়? গুলু কি খায়? হ্যাঁ গুলো কি হয়েছে ম্যা? আমার আদর করছে, আদর করছে, আবার ছাড়া দিয়ে আদর করতে হবে গুলু বাচ্চাকে, আমার ছাড়া দিয়ে আদর করতে হবে। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, ও বাবা যে, বাবা যে, কোথায় রে পাখি? কই পাখি কই? আমার সোনা পাখি, মনা পাখি, আমার গুলু কই? গুলু গুলু, গুলু গুলু কই? গুলু কই? গুলু কই? গুলু, গুলু, গুলু কই? গুলু পাখি কি খায়? পাখি কি খায়? না না খাও, খাও পাখি, পাখি খিদু পেয়েছে? গুলু পাখি, গুলু পাখি, গুলু পাখি খিদু পেয়েছে? গুলু এতে তো আদর করতে হ্যাঞ্চে খ্যাঞ্চে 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 খ্যাঞ্চে, একটু হ্যাঞ্চে খ্যাঞ্চে খ্যাঞ্চে খ্যাঞ্চে। গুলু গুলো, বাবা রে বাবা, তো খালি আদর খাবি? হাত সরিয়ে নিয়েছি, চিৎকার কর।
আবার মনে পড়েছে, কোথায় যায় কোথায় যায়? পাখি, সোনা পাখি, মনা পাখি, টুনটু পাখি, ঠুনটু পাখি, পন্টু পাখি, টুনটু পাখি। গুলু গুলো, এটা গাটা কি নরম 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 গা, নরম নরম গা, তুল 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 করছে, এ তুল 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 করছে, তুল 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 করছে। পাখি কি করে শোনো, এই শোনো শোনো আমার এগুলো, গুলু কই, ও বাবা ও বাবা, গুলু কই গুলু কই, গুলু কই, এ কি হচ্ছে গুলুর? তো আদর করে দি বাবা। গুলু পাখি, সোনা পাখি, মনা পাখি, টুনটু পাখি, ঠুনটু পাখি, কই দে পাখি কই, সোনু পাখি কই, মনা পাখি কই, পাখি। আমি শুনছি তারপর ভাবছি যে, কিন্তু এটা চালিয়ে দিবি আবার। সোনা পাখি কই, সোনা পাখি, সোনা সোনা কি খায়, সোনা কি খায়, সোনা কি খায়? আয় সোনা, আয় সোনা, যাই সোনা, আমার গুলু, গুলু পাখি কই, গুলু পাখি, গুলু পাখি ল্যাজটা তোমরা দেখেছো? দেখো ল্যাজটা দেখো, গুলু পাখির ল্যাজটা কত সুন্দর। গুলু পাখি, গুলু পাখি কই রে, কোথায়? ও গুড মর্নিং। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ তোমার ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে তোমার? আমার গুলু কই, গুলু বাবা, গুলু, হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে গুলু এখন আদর খাচ্ছে। কইছে কইছে আমার শিমুল তুলোর বালিশ কই, আমার কম্বল কই, আমার কম্বল কই, আমার ব্ল্যাঙ্কেট, আমার ব্ল্যাঙ্কেট, আমার ব্ল্যাঙ্কেট, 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 ব্ল্যাঙ্কেটটা কই, ব্ল্যাঙ্কেটটা কই, আমার ব্ল্যাঙ্কেটটা কই, এটা আমার ব্ল্যাঙ্কেট, শিমুল তুলোর বালিশ। পুচু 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 কি খায়? গুলু, গুলু কই, পুচু কই, গুলু কই, গুলু কই? ওই যে বুকু এসেছে আবার, ও বাবা আবার বুকু এসেছে। কিছু করবো না, কিছু করবো, আমি আছি। তুমি খাও, তুমি খাও, খাও খাও, কিচ্ছু করবে না। পুচু পুচু কেন, তাতে কেন, তাতে কেন, তাতে কেন, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, ঘরে কাজ হচ্ছে, দুম দুম আওয়াজ, কিন্তু গুলু আমাদের খেয়ে খাচ্ছে। গুলু খাওয়ার সময় কোনো দিকে মন দেয় না, গুলু এক মনে খেয়ে যায়, খাও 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 খাও, তা দেখে না, গুলু খেয়ে নাও, গুলু খেয়ে নাও, কেউ কিছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করো, ঝপাঝপ। গুলু খেয়ে দে এখন ঘুমো ঘুমো করবে, তারপর বিকেলবেলা ওটা খেলবে, কিন্তু খেলার সাথে এগুলো সব চলে গেছে ওকে রেখে। আমাদের 3-4টে বিড়াল বাচ্চা সব চলে গেছে, আমার বাচ্চাগুলো, আমার কতগুলো বাচ্চা ছিল সব চলে গেছে একসাথে, ওদের কোনো একটা রোগ হয়েছিল, অসুস্থ হয়ে গিয়ে সব চলে গেছে। এখন এই গুলু আছে, এখন বড়গুলো সব রয়েছে, গুলু আছে। আসো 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 পুচু,
খা খা খা। গুলো তুই মাছ খাবি না আজকে? এগুলো বাচ্চা, গুলো বাচ্চা মাছ খাবি না গুলো? গুলো গুলো, ওই দেখ কুচু সব মাছ খেয়ে নিচ্ছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমি বসে আছি, তাড়াতাড়ি খা। ওই যে এখন বুকু গুলো বাচ্চা, গুলো নে খানা খায়া। গুলো কোথায় যাবে? কোথায় যাবে? আচ্ছা ওখানে খাও। গুলো সব দিকে খাবে, গুলো ওর খাবারও খাবে। চলে গেছে বুকু, চলে গেছে। তুই এগুলো খা, আর বুকু আমরা দেখে আবার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি গুলো, তাড়াতাড়ি খাও। গুলো ভালো বাচ্চা, সোনা বাচ্চা, মনা বাচ্চা, মনা বাচ্চা। তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও গুলো। ও গুলো হ্যাঁ, গুলো তুই খাতো। গুলো এদিকে তাকাতে হবে না, ক্যামেরার দিকে তাকাতে হবে না, খাও। গুলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বুঝ করবে না। কই গুলো কোনো দিকে ফোকাস করে না খাওয়ার সময়। করিনা টাইপ বুঝলি? এর সামনে ক্যামেরা নিয়ে গেলে হয়তো পালায়, ফোন কাছে নিয়ে গেলে পালায়, এমন বদমাইশ। এটা দুষ্টু বিড়াল, এটা দুষ্টু কোকিল। হ্যাঁ এই শোন, হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, খাও বাচ্চা খাও, খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ঝপাঝপ খেয়ে নাও, ঝপাঝপ ফিনিশ করো। তো বন্ধুগুলো কই? সব বন্ধুগুলো সব হারিয়ে গেছে, সব চলে গেছে। হ্যাঁ গুল্লুকে ছেড়ে সব চলে গেছে। গুল্লু তোমাকে একা রেখে সব চলে গেছে? ও গুল্লু, গুল্লু, ও গুল্লু, ওই যে পেজি দূরে একটা। গুল্লু, গুল্লু, গুল্লু কই? গুল্লু, গুল্লু।